এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। তোমরা সবাই কেমন আছেন? আমরা তো আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি। তো ফাইনালি ভাবলাম যে একটা নিউ রেসিপি বানাং, তোমার ভাইয়া বহুত মজাদার করে খেয়ে নেবে। তো দেখতে থাকবেন কি রেসিপি বানাং। বলেন তো ওটা কি? এটা হচ্ছে জালি কুমড়া। দেখো কত সুন্দর করে আমি বেসন দিয়ে ভাজিয়েছি আর কি। তোমার ভাইয়ের সারপ্রাইজ দিতে গেলে খাইতেও মজা লাগবে, এমনিও খাওয়া যাবে, ভাত দিয়েও খাওয়া যাবে। বহুত সুন্দর হয়েছে দেখতে, মনে হয় পুলি পিঠার মতন। দেখো কত সুন্দর না? মনত ইচ্ছা থাকলে আর কি সব কিছু করা যায়, মনটাই হল মানুষের মেন। তো ফাইনালি মোর একদম রেডি হয়ে গেছে রেসিপিটা। দেখো কত সুন্দর, এইভাবে বানিয়ে খাবেন বাসায় জটপট করে, খুবই মজা লাগবে, খুবই সুস্বাদু লাগবে। তাই তো মোর রেডি হওয়ার শেষ, তোমার মতো গল্প শেয়ার করলাম। তো ভিডিওটা কেমন লাগছে কমেন্ট বক্সে জানাবে। তো ওকে, বাই বাই, আল্লাহ হাফেজ সবাইকে। আর আমার পেজটা সবাই অল্প লাইক কমেন্ট শেয়ার ফলো করবেন। টাটা।